ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী কৃত্তিবাসী রামায়ণ উত্তরাকাণ্ড। আজ দ্বিতীয় পর্ব। শঙ্করের বিবাহার্থ যাত্রা। প্রভাত হইল রাত্রি প্রত্যুষে বিহানে, দেশে দেশে পাঠাইলে কুটুম্ব জানানে। চারিদিকে গিরিগণে দিলা নিমন্ত্রণ, আনন্দিত দেবগণ এ তিন ভুবন। সবাকে জানান দেহ গৃহদেবতার, আমন্ত্রণ পেলে সবে হবে আগুসার। উদয় ও অস্তগিরি এলো দুইজন, নীলগিরি মায়াভঙ্গ এলো নারায়ণ। আসিল অজয় মুখ কলিঙ্গ কেশরী, হরিদাস ধর্মদাস মহিদাস গিরি। বিন্দু মেঘ আইল ও কৈলাস শিখর, সরাসন অঞ্জন ও পর্বত শিধর। বর্ধমান কুমুদ্দান সে গন্ধ মাদন, ঋষ্যমুখ গিরিয়ার মলয় চন্দন। ত্রিকূট পর্বত এলো আর হেমকূট, চন্দ্রকূট সূর্যকূট এলো বজ্রকূট। ধবলগিরি গোবর্ধন বরাহ বাসদ, বসন্ত সীমন্ত এলো মৈনাক পর্বত। ত্রিভুবনের গিরিগণ কইল আগুসার, পর্বত চলিতে হইল সংসার আধার। আইল পর্বত সম পরম হরিষে, বুঝিয়া আপন কার্য সুমেরু না হাসে। আপনি মেনকার হেমন্ত নন্দন, সুমেরুকে আনে গিয়া করিয়া যতন। সুমেরু হেমন্ত পদে কইল নমস্কার, বসিতে আসন দিল কইল পুরস্কার। স্নান ভোজন করি সবে হইল সুশীতল, নাট ও গীত দেখি শুনি অতি কুতূহল। নানা মঙ্গল নাট ও গীত হিমালয় ঘরে, পরম আনন্দে লোক আপনা বাসরে। গিরিরাজ ঘরে বাজে যতেক বাজন, কোথা মহারঙ্গে আছে তত দেবগণ। গঙ্গারে আনিতে গেলা সুমন্তেরও ঘরে, বন্ধ রন্ধন করিলে গঙ্গা দেবী ভোজন করে। গঙ্গাকে লইয়া যাবে যাতন করিয়া, রন্ধন করিয়া গঙ্গা আনহ রাখিয়া। দেবীর বচন আমি নাহি করিয়ান, গঙ্গাকে রাখিতে বেলা মোর স্থান। এতেকে শুনিয়া হর বলেন বচন, রন্ধন করিলে গঙ্গা দেবীর ভোজন। রন্ধন ভোজনে বেলা হইল অবসান, করুণাধার হর গঙ্গা লইয়ান। সুমন্ত ক্রুধিত দেখি বেলা অবসান, গঙ্গা লই গেলা হর সুমন্তের স্থান। গঙ্গা দেখি সুমন্ত রহেন কোপমনে, এতেকো বিলম্ব তোর হইল কি কারণে। তোর রূপ দেখে যত দেবেরও সমাজ, দেবেরও ব্রাহ্মণী হইতে না বাঁচিলি লাজ। কিমতে দেবতাগণের করিলি রন্ধন, তোর রূপ যৌবন দেখিল যত দেবগণ। কেহ না দেখিল তোর সুন্দর বদন, কেহ বা দেখিল তোর যুগল নয়ন। অন্ন দিতে গেলি তুই যার যার পাশ, সেই সব দেবী করে তোরই অভিলাষ। অবিত্রা তুই কেন এলি মোর স্থান, সগৌরবে যাহ নহের পাবি অপমান। কোপে মনি করিল সে গঙ্গারে বর্জন, আসিয়া গঙ্গার শিরে ধরে ত্রিলোচন। মহাদেব শিরে ধরে গঙ্গা গোসাইনি, গঙ্গারে ধরিয়া শিরে হাঁচে সুলোপানি। সর্বাঙ্গে বিভূতি শোভে গঙ্গা শোভে শিরে, গলাতে বাসুকি নাগ ভালে শশ ধরে। কখনো থাকেন গঙ্গা মহাদেব শিরে, কখনো বা গঙ্গা ব্রহ্মা কমণ্ডলীর ভিতরে। সংগ্রহ হইতে গঙ্গা সে আসিলা মর্তলোকে, গঙ্গার মহিমা লোক জানে দুঃখ শোকে। যত কিছু পাপ লোক করে মহিতলে, সর্বপাপ করে স্নান কইলে গঙ্গা জলে। মহাদেব অধিবাস করায় দেবগণ, ব্রহ্মার বচন বৈশে দেবনারায়ণ। প্রাতকালে দেবলোকে আমন্ত্রণ করি, স্নান ও সন্ধানান্তে মুখ কইলা ত্রিপুরারি। স্নান করি প্রবেশিলাম রন্ধনশালাতেই, দেবগণ একঠাই পৈশে ভোজনেতে। মধুর অমৃত তুল্য গঙ্গার রন্ধন, মহাসুখে দেবলোক করিয়া ভোজন। করেন শিবের বেশ নিজে নারায়ণ, সোনার মুকুট শিখে বাহুতে কঙ্কন। ললাটেতে চন্দ্র শোভে শিরে সুরেশ্বরী, বৃষপরি চাপিয়া ধরিল ত্রিপুরারি। রাজহংস পথে চাপি চলে প্রজাপতি, ঐরাবতে চাপিয়া চলিলা সুরপতি। মকরে বরুণে চড়ে মহিষে সমন, ছাগলে চড়েন অগ্নি হরিণে পবন। গরুড়ে চড়িয়া চলে নিজে নারায়ণ, যে যার বাহনে চড়ি চলে দেবগণ। সর্বাগ্রে নারদ যান কলহ লইয়া, কন্দলি ধোকড়ি সাঁত কাঁখেতে করিয়া। কন্দলি ধোকড়ি ছিন্ন বস্ত্র খণ্ডের পুটলি। নারদ দেখিয়া হরষিত হিমাচল, হরিষ বদনে পুছে তাহার কুশল। আগু হইল নারদেরও কন্দলি ধোকড়ি, যথা আছে শঙ্করেরও শাশুর শ্বশুরি। দেখিয়া তোমার কন্যা লাগে বড় ব্যথা, সাবধান হয়ে শোনো জামাতার কথা। ঘরে ভাত নাহি তার, চালে নাহি খড়, সইতে নাহিক শয্যা পরিতে কাপড়। অমঙ্গল চিতাভস্য লেপে সর্বগায়, গলেতে হাড়ির মারা সপিনি ফোঁপায়। তৃণয়নে অরগ্নি জলে শিরে শোভে গাঙ্গ,
উলঙ্গ উন্মত্ত বেশ খায় থুতুরা ভাঙ, ঘরের নফরনন্দী কাল ভীমা ভায়া, ঘরে ঘরে ঘুরে তারা ভাতেরও লাগিয়া। এত শুনি মেনকা স্বামী রে বাড়ে গালি, কোপে গিরিরাজ ধরে মেনকার চুলি। ৭ ৫ ১০ ২০ করে মারামারি, কে বা কারে মারে নারদ দেয় টিটকারি। নারদ বলেন কেন কর মারামারি, এ তিন ভুবনে রাজা দেব ত্রিপুরারি। কোন জনা বুঝে বলো মহাদেব কাজ, মহাধনী মহাদেব দেবেরও সমাজ। কোন্দল ঘুচায় নারদ গেল দেব পাশ, রচিলা উত্তরাকাণ্ড কবি কৃত্তিবাস। শিব বিবাহ, সমস্ত দেবতা গেল হিমালয় ঘর, বাহিলা গিরিরাজ দেখিয়া অমর। বর বেড়ি হইলা যতেক দেবগণ, বসিতে আসন দিল অগুরু করিয়া বরণ। দধি দুগ্ধ গঙ্গা জল অগুরু চন্দন, গুয়া নারিকেল দিল পরম উত্তম বসন। বরের বরণ কইল বেলা শুভক্ষণে, চারিদিকে বেদধ্বনি শুনি ঘনে ঘনে। বরের করিয়া বরিয়া হিমালয় গেলা ঘর, আইলিয়া কন্যার মায় তা দেখিবারে বর। বড় স্পার্শে গেলা সে মঙ্গল শয্যা লইয়া, মোহিত হইলা রানী বরেতে দেখিয়া। পায়ে দধি দিল আর শিরে দুর্বাধান, মাথায় ছিনিয়া ফেলে নিচিয়া ফেলে শত শত পান। দুই চক্ষু ঢাকে রানী হেঁট মাথা করি, তখন নারদমুনি দিলা টিটকারি। এতে দেখিয়া সে কুপিল নারায়ণ, ঝাট বন্যা আনো বহি যায় শুভক্ষণ। করেন বরের বেশ যত দেবগণ, আপনার মূর্তি ধরে দেব ত্রিলোচন। ত্রিভুবন মহিলেন দেব ত্রিপুরারি, পার্বতীর বেশ করে দেবতার নারী। ত্রিভুবন মহিলেন রূপে বিদ্যাধরী, রূপে আলোকিত হইলা সকল নগরী। বদন তাহার যিনি পূর্ণচন্দ্র কলা, পার্বতী বাহির হইলা হাতে পুষ্পমালা। জটাতে লুকালো দেবী গঙ্গা গোসাইনী, মুকুট ওপর শোভে কালো ত্রিভুজঙ্গিনী। ললাটে শোভে চন্দ্র সর্ব ভস্য সর্বগায়, হৃদয়েতে হাড়মালা নাগিনী ফোঁপায়। ত্রাসে লুকাইল সাপ নিবিড় আগুনি, হরের নিকটে গেলা আপনি ভবানী। শ্রী পারিজাতমালা মধু পিয়ে ওলি, বিশ্বকর্মা যোগাইল শাসকের ডালি। সপ্ত সাগরের জল যোগাইল আনি, শুভক্ষণে হইল গৌর হরর গৌরীর মিলানি। দ্বন্দ্বী বাদ্য বাজে মধুর তাল শুনি, সুবেশে নাচয়ে তথা ইন্দ্রের নাচুনি। কন্যা লুকাইল লয়ে অন্ধকার ঘরে, কন্যারে আনিতে হলো হর দাঁড়াইল দুকাল দুদারে। ডানি হাতে করে দেবী কলঙ্কের ধ্বনি, হাতে ধরি কন্যা আনে দেবশূল পানি। কন্যালয়ে বৈশে হর মণ্ডপেতে আসি, চারিদিকে বেড়িল সকল দেব ঋষি। চারিদিকে বৈশ দেব ছাড়িয়া বিমান, নানাদান দিয়া গিরি কইল কন্যাদান। মন্ত্র পড়ি করে গিরি কন্যা সমর্পণ, সর্বকাল কর কন্যা রক্ষণ পোষণ। কুশণ্ডিকা লাজ হোম কইল সাবধানে, নানা দান করে সব দেব্য বিদ্যমানে। মহাদেবী বলে রাজা তুমি আগে যাহ, জি জামাতা ভোকে মরে ভোজন করাহ। জামাতা লজ্জিত হয় শাশুড়ি দেখিয়া, একবারে দেহ ভাত ব্যঞ্জন আনিয়া। স্বর্ণ থাল খুচাহ পরশ পাত পাত, পায়েস পিষ্টক সহ দেহ তাতে ভাত। দধি দুগ্ধ ঘৃত দিতে না করি হেলা, ঘনাবর্ত দুগ্ধ দেহ মর্তমান কলা। জল লইয়ে দুইজনে কইল পঞ্চগ্রাসী, হরের নিকটে তবে বৈশে দেব ঋষি। ভোজন করেন দেব ঋষি ত্রিপুরারি, সন্নিকটে হরির বসিলা দেবী গৌরী। হেঁটে দেয় গুময় উপরে আলিপনা, দুই পাশে ধরিল করিল যে সুতার মেলনা। কতেক ভোজন কইলা দেব ত্রিলোচন, নারদ বলে ছোঁয়া গেছে না কর ভোজন। দেবদেবী ছোঁয়া পুরি কইলা চমন, দোহাপাতে যা ছিল ভীমা করিল ভোজন। পুষ্পসজ্জা করিলেখ গন্ধ মনোহর, সোনার চৌখণ্ডী তাকে নির্মল বাসর। ইয় সব মিলি দিল শুভ হুলাহুলি, পাড়িল নুনার খাটে নেত পাট তুলি। স্বর্ণ খাটে শয়ন করিলা পশুপতি, সোনার শ্রীপ্রদপ প্রদপে জলে স্ফূর্ত পূর্ণবাদী। হরগৌরীর বিদায়। স্নান সন্ধ্যা হইল হর প্রত্যুষ বিহানে, দেবগণে লই হর বসিলা দেয়ানে। ব্রহ্মা বলে গিরিরাজ দেহত মিলানি, ছায়া মণ্ডপেতে গিয়া বৈশে সুলোপানি। নানা রত্ন ধন নানা ধন দিলা ব্যবহার, দেবগণ অগ্রে গিরি মাগে পরিহার।
লড়িলা সকল দেব পরম আনন্দে, গৌরীকে করিয়া কোলে রাজ ও রানী কান্দে। বৃষপুরী চাপিয়া লড়িলা শূল পানি, সিংহে চড়ি লড়িলা সে আপনি ভবানী। পরম হরিষে লড়ে যত দেবগণ, আপন বাহনে লড়ি লড়ে সর্বজন। নানা রঙ্গে গেলা সব হইল কৈলাস নগরী, নিজগণ লয়ে হর গেলা যম নিজ পুরী। গৌরীকে লইয়া হর সুখে করে বাস, গাহিল উত্তরাকাণ্ড কবি কৃত্তিপাস। লঙ্কার উৎপত্তি অগস্ত্য বলেন রাম, বাক্য দেহমন। সবাইকে বিদায় দিলা দেব ত্রিলোচন, ভবানী সহিত গৃহে রহে পঞ্চানন। হাস্য পরিহাসে সদা আনন্দে মগন, হেথা শুনো হেমন্তের গৃহিণী গৃহেরও কাহিনী। বসিলা হেমন্তগিরি মেনকা রানী, হেনকালী গিরিগণ মাগিল মেলানি। রহিতে পর্বতগণে বলে প্রিয় বাণী, স্নান সন্ধ্যা করি সবে করহ ভোজন, তবে তো তোমরা সবে করিবে গমন। স্নান সন্ধ্যা হইল সবে ভাগীরথী জলে, এক ঠাঁই হইল সবে ভোজনেরও কালে। সুবর্ণে থালি অন্ন গিলা পরিপাটি, সারি দিয়া বসিল পর্বত 3 কোটি। বসিল সুমেরু মধ্যে করিতে ভোজন, অদূরে থাকিয়া তাহা দেখিল পবন। সম্বর্ত আবর্ত দোন আর সে পুষ্কর, চারিমিদিকে হাঁকারিয়া আনে পুনর্দর। আগে বায়ু মাঝে ইন্দ্র পিঠে জলেশ্বর, ঝড় বরিশন করে সুমেরু ওপর। সুমেরু কাঞ্চন শৃঙ্গ যতে গজজন, ভাঙ্গিয়া দিলেন সিংহ দেবতা ভবন। পর্বতের শৃঙ্গ লয়ে পবন কুমার, মাথায় কাঞ্চন সিংহ সিন্ধু হইল পার। সুমেরুর সিংহ পরে ত্রিকুটের চূড়ে, 2 গিরি চূড়া লয়ে সাগরেতে এড়ে। বিশ্বকর্মা লয়ে গেলা দেব পুরন্দর, মধ্যে পুরী নির্মাইল চৌদিকে সাগর। 7টা প্রাচীরে তাহে করিল গঠন, লোহাতে প্রাচীর গড়ে ওপরে কাঞ্চন। পরীক্ষা যোজন শত লঙ্ঘিতে না পারি, প্রসর যোজন 10 বিশাল চৌরি। সুবর্ণ গড়িল আর 18 পুরী, নাটশাল পাটশাল বিচিত্র চৌরি। খাট পাট নির্মাইল সোনার আবাস, স্বর্ণপুরী নির্মাইল বিরিঞ্চির হাস। সুবর্ণে বান্ধিল ঘাট দিঘি ও পুখরী, রাজগৃহ প্রজাগৃহ গড়ে সারি সারি। যত্ন করি গড়িল রাজার অন্তপুরী, বাহির হইল সব কাঞ্চনের পুরী। নির্মাইল চিত্রঘর বিদ্যুতের ছটা, অন্তপুরে নির্মাইল অযুতে কোঠা। নির্মাল সহস্র স্তম্ভে ধ্যান চৌতারা, নানা রত্ন খচিল মাণিক্য মণিহারা। ওরের ওপরে শোভে সোনার বহারা, বহারা অর্থাৎ সৌন্দর্য ঝালর। চারিপিতে লম্বে গজ মুকুতার ও ঝাড়া অর্থাৎ ঝালর। সুবর্ণের আয়তন করে সিংহাসন, চতুর্দল হেরি যেন রবির কিরণ। রত্নে নির্মাইল ঘর করে ঝলমরি, নির্মাইল সুবর্ণের পাখা পাখিয়ালি। বড় বড় বৃক্ষকাণ্ড সুবর্ণে বান্ধিল, অযুত প্রশস্ত ঘর স্বর্ণে নিরমিল। সোনার পতাকা উড়ে দেখিতে রূপস, ঘরের ওপরে শোভে সুবর্ণ কলস। বান্ধিল সোনায় তবে পুষ্করিণী ঘাট, নির্মাইল সুবর্ণেতে ঘরের কপাট। সুবর্ণেতে নির্মাইল স্বর্ণ লঙ্কাপুরী, সোনায় রচিল যত দিঘিও পুখরী। হইল অদ্ভুতপুরী দেখিতে সুন্দর, 7 কোটি আছে তাহে ইষ্টকের ঘর। 9 কোটি কইল তাহে আশ্রিত আলয়, 4 লক্ষ কইল তাহে পর্বত দুর্জয়। হেন মতে নির্মাইল স্বর্ণ লঙ্কাপুরী, দানব গন্ধর্বদেব লঙ্ঘিতে না পারি। সমুদ্রের মাঝে পুরী করিল নির্মাণ, জিনিয়া অমরাবতী তাহার বাধান। স্বর্ণময় পুরী খান দিব্য পরকাশ, গাইল উত্তরাখণ্ডে খণ্ডে কবি কৃত্তিবাস। অহস্তমণি কর্তৃক রাক্ষসগণের জন্ম বৃত্তান্ত বর্ণন। শ্রীরাম বলেন, তুমি মুনি অন্তর্যামী, সংসারের বিবরণ সব জানো তুমি। রাবণের জন্ম কথা কহ দেখি শুনি, পরম আনন্দী হদবে হয় মহামুনি। ব্রহ্মবংশে জন্মে রাবণ সর্বলোকে জানি, রক্ষস হইল সবে কিসের কারণে। মুনি বলে, রঘুনাথ শুনো অবধান সাবধানে, রাক্ষসের জন্ম কথা কহিত অবস্থানে। যেমতে জন্মিল রাবণ শুনো রঘুমুনি, সৃষ্টিকর্তা ব্রহ্মাগ্রে সৃজিলেন প্রাণী। প্রাণীগণ বলে ব্রহ্মা করে নিবেদন, কোন কার্যে আমার সবে করিল সৃজন। ব্রহ্মা বলে, যত প্রাণী করিব উৎপত্তি,
তোমরা করিবে রক্ষা প্রাণের শপথে। যে যে প্রাণী সৃজন করিব এ সংসারে, তোমরা প্রধান হয়ে পালিবে সবারে। প্রাণীগণ বলে ব্রহ্মা সে বড় দুষ্কর, না চাই প্রভু তোমরা সবার ওপর। ব্রহ্মা শাপ দিল বেটা যাও হও রে রাক্ষস, প্রীতি নামে রাক্ষস সে হইল কর্কশ। বিদ্যুৎ কেশরী নামে ব্রহ্মার কুমারী, তার বিভা করে রাক্ষস দুরাচারী। মন্দর পর্বতে দুই জনে খেলি করে, জন্মিল সন্তান এক কতদিন পরে। পর্বতের উপরে দিয়া ফেলিয়া সন্তানে, মনের আনন্দে কেলি করে দুইজনে। পিতামাতার স্নেহ নাই সন্তান উপর, কাতর হইয়া শিশু কান্দিল বিস্তর। অশ্রুজলে সমজলে কলেবর ভাসে, ক্ষুধাতে আকুল প্রাণ ঘন বহে শ্বাসে। বিষভ বাহনে যান পার্বতী শঙ্কর, বৃষভ ফাঁড়ের উপরে পার্বতী শঙ্কর। শূন্য হইতে দেখতে পাইল গঙ্গাধর, অর্থাৎ মহাদেব এটা দেখতে পেল। শিব বলে পার্বতী দেখো অতি দূরে, কান্দিছে একাকে শিশু পর্বত উপরে। মহেশের দয়া হইল সন্তান উপর, প্রসন্ন হইয়া শিব তার দিলা বর। শিব বলে শুনো ওহে অনাথ সন্তান, মম বরে পিতৃতুল্য হও বলবান। মম সর্বশাস্ত্রে বিজ্ঞ হও সর্বাঙ্গ সুন্দর। আজ্ঞামাত্র হইল শিশু বাপেরও দোসর। বিদ্যুৎ কেশরী পুত্র সুকেশ নাম ধরে, মহাবলবান হইল ধৈর্যটির পরে। মালি সোমালি ও মাল্যদানের জন্মবৃত্তান্ত, তবে সুকেশের বর দিলেন পার্বতী, তাহা হইতে হইল যত সাক্ষস উৎপত্তি। পার্বতীর বরে তার বাড়িল সম্মান, তাহাতে গন্ধর্ব এক কন্যা দিল দান। স্ত্রী পুরুষে রহিলেন পৃথিবী ভিতরে, তিন পুত্র হইল তার কতদিন পরে। পুত্র দেখি সুকেশ পরম কুতূহলী, নাম তাকে মাল্যবান মালি ও সোমালি। তিন ভাই মিলি তাপ করিল বিস্তর, ব্রহ্মা বলে কিবা বর চাহ নিশাচর। মন্ত্রণা করিয়া বর মাগে তিনজন, স্বর্গ বর্ত পাতাল জিনিব ত্রিভুবন। সংগ্রামেতে কোথাও না পাই অপমান, এই বর দিতে ব্রহ্মা করহ বিধান। ব্রহ্মা বলে ত্রিভুবন জয়ী হবে সবে, সংগ্রামে বিষ্ণুর ঠাঁই পরাভব হবে। ব্রহ্মার পরে তারা ত্রিভুবন জিনে, দেবতা গন্ধর্ব ধরি বেঁধে ধ্যানে। আছিল গন্ধর্বরাজ শৈব সদাচারী, তিন কন্যা ভূপতির পরমা সুন্দরী। বিবাহ কইল মালি ও সোমালি মাল্যবান, দুই নারীর গর্ভে জন্মে 11 সন্তান। বীরবসু সূচিক আর যজ্ঞ ও কপন, তাল ও ভঙ্গ সিংহনাদ মাধবনন্দন। প্রহস্ত ও কম্পন ধর্মেতে বিকট, সুনিতান বিড়ালাক্ষ রণেতে উৎকট। সত্রাজিৎ নামে পুত্র প্রবল প্রখর, দুইজনার পুত্র হইল বিষম দুষ্কর। অবশেষে কন্যা হইল দুষ্কর কর্কশা, রাবণের মাতা সেই নামটি নিকষা। সোমালি রাক্ষসের নারী পরমা যুবতী, চারি পুত্র হইল তার ধর্মশীলবতী। বীর অনল ভীম ও রাক্ষস সম্পাতি, আসিয়াছে রহিয়াছে আসি বিভীষণেরও সংগতি। তিন ভাইয়ের পরিবার বাড়িল বিস্তর, এই সব নিশাচর অবনী ভিতর। সকল রাক্ষস মিলি করিল যুগতি, এতেক রাক্ষস কোথা রহিব বসতি। বিশ্বকর্মার লঙ্কাপুরী নির্মাণ ও মালি প্রভৃতির লঙ্কা রাজ্য প্রতিষ্ঠা। ব্রহ্মার বরেতে তারা ত্রিভুবন জিনে, হাতে গলে বান্ধিয়া বিশ্বকর্মা রেতে আনে। নিশাচর বলে বিশ্বকর্মা লহপান, রাক্ষসের পুরী তুমি কর নির্মাণ। এত যদি বিশ্বকর্মা হইল চিন্তিত, পূর্বের বিশ্রান্ত মনে পড়ে অচম্বিত। গুরুর পবনে যুদ্ধ হইল সেই কালে, সুমেরুর সিংহ পড়ে সাগরের জলে। চিত্রকূট পর্বতের প্রধান দুই চূড়া, 70 যোজন পরিমাণ তার গোড়া। 70 যোজন ঊর্ধ্বে লেগেছে আকাশে, সোনার প্রাচীর বেড়া ভিতরও আসে। বাহির চৌবারি তার মনোহর অতি, চৌবারি অর্থাৎ মহল অতি ভয়ঙ্কর নাহি পবনের গতি। দেব দানব যাইতে নারী গড়েরও ভিতর, বিশ্বকর্মা নির্মাইল পুরী মনোহর। কত শত পুষ্পবন কত সরোবর, কত বৃন্দ শত মহাপদ্ম কোটি ঘর। সোনার কপাট খিল শোভে চারিধারে, ভয়ঙ্কর মুড়ি পরিহার নাহি কোথাও ধারে। চারিদিকে বেষ্টিত সমুদ্র আছে ঘেরে, ভুবনের শক্তিতে তা লঙ্ঘিতে না পারে। যাইতে দেবতা যক্ষ না করে সাহস, নীতির পতাকা উড়ে সোনার কলস। স্বর্গমর্ত পাতালে এমন নাহি স্থান, 1 মাসে বিশ্বকর্মা করিল নির্মাণ। পুরী দেখি রাক্ষসের আনন্দ হইল অতি, লঙ্কা নাম রাখি তাহে করিল বসতি। আগেতে করিল রাজ্য মালি ও সোমালি, তারপরে ভূপতি কুবের মহাবলী।
তাহার পশ্চাতে রাজ্য করিল রাবণ, অবশ্যই ভূপতি হইল বিভীষণ। অগস্ত্যের কথা শুনি শ্রীরামেরও হাস, কহ কহ বলি রাম করিল প্রকাশ। আজ এই পর্যন্তই। উত্তরাখণ্ডে আগামী পর্বে শুনতে পারবেন গজকচ্ছপে বৃত্তান্ত, গরুড় পবনের যুদ্ধ। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।